হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও বানিয়ে নিয়ে এসেছি। আশা করি তোমরা ভিডিওটি পুরো দেখবে। প্রথমত এই সিরাপটি আপনারা যে কোনো মেডিকেল স্টোর বা অনলাইন থেকে পেয়ে যাবেন। আর এই সিরাপটির ml হলো 100 ml, দেখতে পাচ্ছেন 100 ml। এদের কোম্পানির নাম হলো অ্যালেম্বিক কোম্পানি, দেখতে পাচ্ছেন অ্যালেম্বিক কোম্পানি। এদের প্রাইস হলো 109 টাকা 50 পয়সা, দেখতে পাচ্ছেন লেখা আছে 109 টাকা 50 পয়সা। আর এটি ব্র্যান্ড নেম হচ্ছে গ্লাইকোডিন কফ সিরাপ। এই সিরাপটি আগে জেনুইন ছিল, এখন জেনারিক হয়ে গেছে। এটি আপনারা যে কোনো মেডিকেল স্টোর থেকে নিতে পারেন, আর ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াও আপনারা খেতে পারেন। আর এই সিরাপটি খেলে কী কী কাজ করবে, এটি সাইড এফেক্ট কী কী হতে পারে সেই কথাগুলি আজকে আলোচনা করব। প্রথমত এই সিরাপটি আপনার যাদের কাশ আছে তখন আপনারা খেতে পারেন। যাদের দেখবেন গলাতে অ্যালার্জি হতে থাকে, গলাতে খুশখুশি হতে থাকে, তখন আপনারা এই সিরাপটাকে খেতে পারেন। আর এটা খাওয়ার সাথে সাথে আপনারা একটা অ্যালার্জি ট্যাবলেট খেয়ে দেবেন, কারণ গলার মধ্যে কোনো এক সময় খুশখুশি হতে থাকে। আর গলার মধ্যে তখন কাজ যখন হয় তখন দেখুন সর্দি হতে থাকে, তখন আপনার অ্যালার্জি ট্যাবলেট খেলে আপনার সর্দিটি কমে যাবে, আর গলাতে যেটা খুশখুশি হয় সেটিও কমে যাবে। আর এই সিরাপটি খাওয়ার সাথে সাথে আপনার সমস্যাটা দূর হয়ে যাবে। তারপর দেখবেন আপনার বুকের মধ্যে অনেক কফ জমা হয়ে থাকে, বুকের মধ্যে গড় করতে থাকে, তখন আপনারা এই সিরাপটাকে খেতে পারেন। আর অনেক মানুষ এসে দেখবেন কাশতে কী করে, বমি করে দেয়। মেয়ে হোক বা ছেলে হোক, দেখবেন কাশতে কী হয়, বমি হয়ে যায়। তার জন্য এই সিরাপটাকে আপনারা ব্যবহার করে খেয়ে দেখতে পারেন। আর এটি কী কী কাজ করে সেটি তো বললামই, এখন এটি সাইড এফেক্ট বলে দিই। যখন ধরনের আপনার বমি হতে পারে বা অ্যালার্জিও হতে পারে, মানে স্কিন অ্যালার্জি হতে পারে, মানে এই ধরনের যদি কোনো ধরনের যেরকম আরও ধরনের, মানে এটি খেলে কী হয়, কত সময় আপনার ব্যাপারটি কমে না, তখন আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে অন্য চেঞ্জ করেও নিতে পারেন। আর এই সাইড এফেক্টটি বললাম, এটি সেরকম কিছু নেই, এই কটি জিনিস আছে। আর এটার খাওয়ার সাথে সাথে দেখবেন আপনার গলাটা অনেক ঠান্ডা লাগবে, অল্প ঘুম পাবে। আর কফ সিরাপ খেলেই দেখবেন, অনেক কফ সিরাপ আছে খেলে ঘুম পায়, আর এই সিরাপটিও খাওয়ার সাথে সাথে দেখবেন ঘুম পাবে। আর এটি আপনারা যদি বাচ্চা হয়ে থাকেন তখন আপনারা এটা 1 চামচ করে দিনে 2 বার খাবেন। আর এটা খাওয়ার পরে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু জল খাবেন না, এটি খেয়ে মোটামুটি 20 মিনিট পর তারপর খাবেন। আর এটি যদি অ্যাডাল্ট মানুষ হয় তখন আপনারা 2 চামচ করে দিনে 3 বার দিতে পারেন, কোনো সমস্যা নেই। মেয়ে হোক বা ছেলে হোক বা বউ হোক, যেই হোক সবাই খেতে পারে, কোনো সমস্যা নেই। আশা করি তোমরা ভিডিওটি পুরোটুকু বুঝেছো।